वेलकम बैक टू माय चैनल संगीता तुम्हारे साथ चले एलाम एक नतून ब्लग नहीं। तब आजकल ब्लगटा एक अन्यरकम कर देखो कारण हे आज के तुम्हारे एक दारूण टीप्स देव जो तुम्हारे आगे बोलेमी बाड़ीत क्यों आईब्रो करी तुम्हारे साथ शेयर करब। तो आज के देखो जो बाड़ी बसे कि आईब्रोटा करा जाए। तो बाड़ी बस आईब्रोटा कराते एक चापेर तुम्हारे एन लगे जेहतु तुम्हारा नतून छाड़ाओ तुम्हारे देखिए देव क्यों करते हैं। तो हमार की लागजे ना लागजे सेगल तुम्हारे साथ शेयर करब और देखो बाड़ी बस क्यों आईब्रो करण्ड आज के सारा दिन की कर सब किस तुम्हारे साथ शेयर करब। तो चलो आज के ब्लगटा स्टार्ट कर। अच्छा और एक कथा बोले दी, आमी जखन आईब्रोटा करछिलाम आईब्रो विथ अपार लिप एंड फोरहेड ये तीनटे जिनिस आमी कि थ्रेड करेछि सेटा तोमादेरके देखाबो। किन्तु तार आगे आमी बोले दी कैमेराटा सामने रेखे जेहेतु आमी थ्रेडिंगटा करेछि तो एकटु समस्या होयेछे आमार कारण पिछने मिरारटा निये आमाके देखे देखे करते होयेछे। तो एकटु समस्या होयेछे तो तोमरा जदि बुझते पारो तोमादेर जोन्नो ये भिडियोटा करा कारण खूब कष्ट होयेछे आमार करते। तो तोमादेर भालो लागले अवश्यई तुम्हारा बोलो जो तुम्हारा आदो शिखते पेरे कि पारो नी। तो जो एक भूलचूक एक कन्सिडार कर दिओ कारण हे मिरार टाके पिछने रेखे और कैमरार सामने थ्रेडिंग करते एक चाप मैं देखते ही पाचलम ना और कैमरार लेंसे अनेक समय बोझा जाए ना करार चेष्टा करेछि अनेकटा समस्या होयेछे मैं एकटू होयेछे। तो जाइ होक आमी करेछि तोमादेर जोन्नो एट लास्ट आमी भिडियो कमप्लीट करते पेरेछि कारण प्रचंड समस्या होच्छिलो। तो मैं छोटो छोटो हेयरगुलो आर कि देखते पाच्छिलाम ना और एतटा दूर थेके कराटाओ एकटू चापेर एकटू एकटू मैं मिरारे सामने निये करले भालो हय। तो जाइ होक तो तुम्हारे भालो लागले अवश्यई आमाके जानिओ जे तोमरा शिखते पेरेछो किना आर कि तोमादेर जोन्नोई करा जेहेतु आमी करि आमी पार्लारे जाइ ना। तो पार्लारे ना गिये कि करे बाड़ीते कि करे कराते सेटा तोमादेर साथे शेयार करलाम आर आईब्रो कि करे ग्रोथ हय एबं मोटा हय सेटा आमि तोमादेरके शेयार करब। आमार भिडियोटा प्लिज एंड अब्दि देखो एबं आजके दुटो नतून रेसिपि रान्नार रेसिपि आमि शेयार करब। आजके आमि आमादेर बाड़ीते कि रान्ना होयेछे सेटाओ करब। तो प्लिज एइ भिडियोटा एंड अब्दि देखो तोमरा आर भालो लागले अवश्यई सबस्क्राइब लाइक एंड कमेंट करे जानाओ आमाके जे तोमरा कतटा कि भालो लागजे किना बा शिखते पारले किना बा तोमादेर कतटा हेल्प हलो। तो जाइ होक ठीक आछे तो चलो देखे नेवा जाक। फार्स्टे आमी देखिये निच्छि जे किभाबे आमी आईब्रोटा करलाम। तो चलो ओइटा आगे फार्स्टे देखिये नि देन आमी स्टार्ट करछि आमी आमार सारा दिनेर ब्लगटा। तो चलो तो फार्स्टे आमी देखिये दी बाड़ीते आईब्रो करार जोन्नो की की प्रयोजन। सेटा होच्छे अवश्य एई थ्रेडिंग सूतोटा एटा अर्गानिक एलोवेरा सूतो। तो एटा देखेछो तोमरा होयतो पार्लारे। तो ये सूतोटा लागबे फार्स्ट और लागबे ए टाइपर एक ब्राश और लागबे सीजर और होच्छे ट्वीजर। ये ब्राशटा अनेक समय मेकअपर साथेओ देय बा मेकअपर ब्राश केनार समय अनेक समय दिए थाके। तो तोमादेरके ये चारटे जिनिस अवश्य लागबे आर जेटा लागबे सेटा होच्छे पाउडार। तोमरा जे कोनो पाउडार यूज करते पारो आमी एखाने आमार बाड़ीते जे पाउडार छिलो आमी सेटा यूज करेछि। हाय तो एबार आमी स्टार्ट करब किभाबे आमी आईब्रोटा करछि। तो फार्स्टे आमी देखिए दी तोमादेरके आमार आईब्रो कतटा ग्रोथ होयेछे कैमरार जोन्नो होयतो मेबि तोमरा देखते पाच्छो ना बा कैमरार लेंसे धरछे ना भालो करे आर लाइटेर समस्यार जोन्नो ताओ आमी रिंग लाइट निये करछि तबुओ आमी कैमरार देखाते पारलाम ना। तो जाइ होक एबार आमी देखाबो आसल प्रसेसटा कि। तो ए सूतोटा आमी एक फुटेर मतन निच्छि धरे नाओ तोमरा एक हाथ एक हाथ सूतो मतन। एबार आमी एटाके फोल्ड करछी देखो जिनिसटा ठीक एरकम होच्छे। एबार आमी ए सूतोटाके केटे नेब एइखानटाते केटे नेब हाथ दिए छेड़ा जाए एटा। तो केटे नियेछी एबार एखानटाते आमी गिट मारब माने जेई दुटो एंड जेई माथाटाय आमी एकटा गिट्टी मेरे देब। तो एइबार आमी एइ सूतोटाके आमार दुटो हाते दुई दुटो दुटो चार आंगुले आमी आटके नेब। एबार जेटा होच्छे एटाके आमी पाँचखाना मतन पाँच थेके छटा मतन आमी पैंच दिए नेब। देखो ठीक एइभावे आमार बलार थेके तोमरा देखले बेशी करे बुझते पारबे ठीक एइभावे एइभावे फाँसानो हबे एबं देखो एकदिके टानछि आर एकदिके कमछे ठीक एइभावेई आमाके करे निते हबे। आगे तैरि करे निलाम एबार आमी आईब्रोटाके सेप करे नेब। तो जेगुलो बड़ो हये गेछे जेई आईब्रोगुलो आमार लेंथेर बेड़े गेछे तो সেটাকে আমি কেটে নেব। আমার দেখতে অসুবিধা হচ্ছে বলে আমি একটা ছোট মিরর নিয়েছি।
তো তোমাদেরকে বলে রাখি, যখনই তোমরা আইব্রো করবে দেখবে সামনের দিকটাতে একটু বেড়ে থাকে, মানে ফ্রন্টে আইব্রোর ফ্রন্ট যেটা রয়েছে সেটা দেখবে একটু বেড়ে থাকে, তো ওটাকে একটু সেভ করে নেবে, কেটে ছোট করে নেবে, কারণ আগের যে লেন্থটা সমান সমান তোমরা কেটে নেবে। দেন এবার আমি যেটা করব, এবার এই সুতোটাকে আমি আবার আমি দেখিয়ে দিলাম, তখন দেখিয়েছিলাম, এবার আমি অরিজিনাল প্রসেসটা করব। সুতোটা কিন্তু বেশি বড়ও হবে না ছোটও হবে না, দেখো দুটো হাতে যাতে মানে সেট হয় ঠিক এরকম সাইজেরই নিতে হবে, ঠিক 1 ফুটের মতন বা একটু ছোট হলে ভালো হয়। এবার তোমরা আমার হাতের ডিরেকশনের ওপর একটু ফলো রাখো, দেখলে বুঝতে পারবে। আরও ডিটেলে বোঝার জন্য আমি ভিডিওটা আরও স্লো মোশনে করেছি। দেখো একটা সাইডে ছোট আর একটা সাইডে বড়, আর যেই সাইডটা বড় সেই সাইডের ভিতরেই আমি কিন্তু আমার হেয়ারগুলো ফাঁসাচ্ছি, ফাঁসিয়ে দেন আর একটা দিয়ে আমি টান মারছি, ঠিক ওই যে আমি যে প্যাঁচ দিয়েছিলাম 5 থেকে 7-6টা মতো ওটার মধ্যে আটকাচ্ছে। দেন টান মারলে যেই আমি এদিকটাতে বড় করছি, দেখলেই বুঝতে পারবো যেই এদিকটা আমি বড় করছি ওদিকটা কিন্তু উঠে যাচ্ছে। তো আমি এইটা ক্যামেরার জন্য বোঝাতে পারছি না, এটা কিন্তু মানে কতটা ক্লিন হচ্ছে সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো, তোমরা আদৌ বুঝতে পারবে কি না আমি বোঝাতে পারছি না, কারণ হচ্ছে লেন্সের জন্য সমস্যাটা হচ্ছে। কিন্তু এইভাবে প্রসেসটা হয়। আবার ঠিক অপোজিট রাইট সাইডে এবং লেফট সাইডে দুটোই আমি দেখাচ্ছি, দেখো আমার অপোজিট সাইডে কিন্তু আমি সেম উল্টো দিকে করছি, এবং হাতের ডিরেকশনের উপরেই ফলো রাখবে আমি কিভাবে করছি। একদিকটা যে দিকটাতে আমি ফাঁসাচ্ছি তার দিকটাতে আমি কিন্তু টান মারছি, যে দিকটা ফাঁসাচ্ছি দেখো যেই দিকটাতে আমি সুতোগুলো মধ্যে আমি আটকাচ্ছি লোমগুলো তার ঠিক অপোজিটের হাতটা দিয়ে কিন্তু আমি টান মারছি, তবে গিয়েই কিন্তু আমার হেয়ারগুলো কিন্তু একদম গোড়া থেকে উঠে আসছে। ঠিক এইভাবেই কিন্তু আমি আইব্রোটা করে থাকি, এবং এই প্রসেসটাই কিন্তু আমি তোমাদেরকে ফলো করতে হবে, মানে আমি করে থাকি আর কি। আমি এই প্রসেসে যেহেতু আমি সর্বক্ষণ মানে এইভাবেই আইব্রোটা করে থাকি, তো আমার এই জিনিসটা ইজি হয়ে গেছে এবং অভ্যেসে দাঁড়িয়ে গেছে, আর আমার কোনো সমস্যাই হয় না এইভাবে আইব্রো করতে। তোমাদের দেখে হয়তো খুব টাফ লাগছে বা মনে হচ্ছে যে তোমরা পারবে কি পারবে না, কিন্তু প্রথম দিকে তোমরা যদি একটু চেষ্টা করো, এই চেষ্টাটা যদি তোমরা চালিয়ে যাও, প্রথম দিকে হয়তো কষ্ট হবে, দেখতে পাবে না, অসুবিধা হবে, কিন্তু এইভাবেই করতে করতে কিন্তু আমার প্র্যাকটিসটা হয়ে গেছে। আর দেন এখন আমি কিন্তু এইভাবেই আমি আমার আইব্রোটা করি, তো তোমরা আমি যখন পেরেছি তো তোমরাও পারবে, তোমরাও এইভাবেই করো। দেখো একটু রেডনেস এসে গেছে আমার আইব্রো যেখানে যেখানে তুলেছি, আমি আমার ক্যামেরাটা সত্যি ক্যামেরার জন্য আমি বোঝাতে পারছি না, কিন্তু রেডনেসটা দেখো হালকা হালকা মতন বুঝতেই পারবে। আর এবং আমার আইব্রোর উপরটা দেখো একটু মানে সাদা সাদা লাগছে, তার মানে ওই জায়গাগুলো ফাঁকা হয়ে গেছে, মানে উঠে গেছে। এবার তোমরা দেখো আমি এতক্ষণ আইব্রোর উপরটা করছিলাম, সবসময় কিন্তু আগে উপরটাই করতে হবে, এবার আমি আইব্রোর নিচে করছি, মানে নিচের পোর্শনটা করছি। দেখো যখনই নিচের পোর্শনটা করো বা করেছো তোমরা, যখনই দেখবে যে আইজ থেকে কিন্তু অটোমেটিক্যালি জল বেরোতে থাকে, তো আমারও তাই হচ্ছে, তো এটা একটু আধটু হবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবার আমি আইব্রোর নিচটা করব, এতক্ষণ আমি উপরটা করছিলাম, তো উপরটা করার সময় দেখবে অনেকে ধরে না বা না ধরলেও সমস্যা হয় না, কিন্তু যখন নিচটা নিচের পোর্শনটা যখন করব বা করে তখন দেখবে কেউ একজন টেনে ধরে থাকে বা নিজেকেও টেনে ধরে রাখতে হয়, এবং পার্লারে যিনি থাকেন তিনি ওই সুতো দিয়ে টেনে টেনে ছোটো ছোটো লোমগুলোকে বার করে দেয়। কিন্তু এক্ষেত্রে যেহেতু আমি নিজে করছি এবং সেলফ ব্যাপারটা, তো সেক্ষেত্রে করবেটা কি, তোমরা যতটুকু পারবে সুতো দিয়ে টানার চেষ্টা করবে লাইন অনুযায়ী। দেখো আইব্রো করতে করতে একটা লাইন হয়ে যায়, সেই লাইন অনুযায়ী যতটুকু পারা যায় তুমি তোলার চেষ্টা করবে, যখন হবে না তখন টুইজার কিন্তু ইউজ করতে হবে। এই জন্যই কিন্তু আমি টুইজারটা দেখালাম, যে যখন ওই ছোটো ছোটো লোমগুলো অনেক সময় সুতোতে ফাঁসতে যায় না তখন ওই টুইজার দিয়ে কিন্তু আমাদেরকে তুলে নিতে হবে। এবার অনেক সময় মানে একটু অয়েলিনেস হয়ে যাওয়ার জন্য, বা আমার স্কিন যেহেতু অয়েলি তখন একটু সোয়েটিং বা একটু অয়েল যখন হয়ে যাবে তখন সুতোগুলো মানে কাজ করে না, মানে হচ্ছে ছোটো ছোটো লোমগুলো উঠতে চায় না, তখন এই পাউডারটা একটুখানি লাগিয়ে নিতে হবে। আমরা আগেও লাগাতে পারি, আমি পরেও লাগাতে পারি, ওটা কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে যেহেতু আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এসেছিলাম সেহেতু আমার স্কিনটা একটু ড্রাই ছিল, কোনো রকম সোয়েটিং বা কোনো রকম অয়েল ছিল না, তার জন্য ক্লিন ছিল বলেই আমি করতে পারছিলাম। এখন যেহেতু
একটু সময় হলেই আমার একটু অয়েলিং অয়েল আর কি অয়েল অয়েলি স্কিন যেহেতু সেটা একটু সমস্যা হয়, তাই আমি একটু পাউডারটা লাগিয়ে নিলাম। দেন আমি আবার স্টার্ট করেছি, যতটুকু পারা যায় নিচটা একটু সমস্যা হয়, নিচে এক চোখ দিয়ে দেখে আর একটা চোখ বন্ধ করে এরকম করে একটু সমস্যাই হয়, যতটুকু পারা যায় চেষ্টা করো। এইভাবে প্র্যাকটিস করে করেই কিন্তু আজকে আমি পারছি, মানে করতে পারছি যতটুকু পারবে। না পারলে টুইজার দিয়ে একটা একটা করে টুইজার দিয়ে কিন্তু তুলে নেবে। দেখো আমি দেখাচ্ছি, যেখানে যেখানে হয়নি বা যেখানে যেখানে উঠতে চাইনি সেখানে সেখানে কিন্তু আমি এরকম টুইজার দিয়ে চেষ্টা করছি বা যাতে ক্লিন হয়ে যায়। আমি টুইজার যেহেতু ইউজ করছি, তোমাদের হয়তো মনে হতে পারে যে অনেকটা লাগে বা পেইনফুল এই ব্যাপারটায়, একদমই তা নয়। তোমরা এইটা টুইজারটা ইউজ করতে পারো খুবই ভালো। ধরো তোমার 15 দিন আগে বা ধরো 1 সপ্তাহ আগে ধরো তোমার কোনো বিয়েবাড়ি আছে বা তোমার যাওয়ার আছে, তুমি করতে পারছো না বা করা হয়নি তোমার আইব্রো, তখন এই ছোট্ট যদি টুইজারটা সাথে থাকে বা ব্যাগে থাকে, টুক করে একটুখানি সেভ করে নিয়ে কিন্তু তুমি বেরিয়ে পড়তে পারো এবং তুমি তোমার আইব্রো কিন্তু সেভ করে নিতে পারো। এবং মেকআপ করার সময় অনেক সময় কিন্তু এটা ইউজ করা যেতে পারে, আমি কিন্তু তাই করে থাকি, তাই তোমাদেরকে শেয়ার করলাম। এবার আমি করছি ফোরহেড। ফোরহেডটাও সেম ঠিক একইভাবে ডান দিক বাঁ দিকে একটু ডিফারেন্ট করছি। দেখো যখন ডান দিক করছে তখন ডান দিকের হাতটা বেশি খোলা হচ্ছে, মানে আমি একদিকের হাত এখন এই মুহূর্তে আমি ডান দিকের হাতটা দিয়ে মানে টান মারছি আর বাঁ দিকের হাতটা দিয়ে হেয়ারগুলোকে ফাঁসাচ্ছি। ঠিক সেম উল্টো দিকে উল্টো প্রসেস ঠিক এইভাবে। আর তোমরা বাড়িতে আগে এইভাবে হাতে সুতোটাকে আটকিয়ে তোমরা কিন্তু আগে দুটো হাত দিয়ে কিন্তু প্র্যাকটিস করবে, আগে ফার্স্ট ওটাকে আগে প্র্যাকটিস করতে হবে, দেন কিন্তু তুমি অ্যাপ্লাই করবে। এবং হাতে তোমরা আগে হাতে বা পায়ে আগে একটু প্র্যাকটিস করে নিও যেভাবে হোক, কারণ হচ্ছে এটা কিন্তু ডাইরেক্টলি করতে গেলে হয়তো পারছো না, পারবে না, হচ্ছে না, অনেক রকমের সমস্যা হবে ফার্স্ট টাইমে। তখন কিন্তু তোমরা হাতে বা পায়ে, পায়ে করলে খুব ভালো হয়, পায়ে তোমরা একটু প্র্যাকটিস করে নিও। তো এই ছিল আমার প্রসেস। এবার আমি ফোরহেড হয়ে যাওয়ার পর আপার লিপ করব। আপার লিপটা করার সময় আমার ক্যামেরাটা আবার সেই সমস্যা হচ্ছে, আমি দেখতে পাচ্ছিলাম না মিররে। তো আমি জাস্ট দেখাচ্ছি কিন্তু পুরোটা আমি দেখাতে পারলাম না, তো তার জন্য দুঃখিত। তো এরপর আমি আরেকটা কথা বলে দিই, যখন ফোরহেড আপার লিপ যাই করো না কেন, যখন বাড়িতে করবে বা কোথাও করলেও অনেকে দেখবে যে রেডনেস হয়ে যায় বা র্যাশেস বেরোয়, তখন কিন্তু অবশ্যই ফ্রিজে রাখা আইস কিউব কিন্তু করতে হবে যে সমস্ত জায়গাতে তুমি থ্রেড করেছো। কারণ হচ্ছে অনেকেরই সমস্যা আছে বা প্রবলেম রয়েছে রেডনেস হয়ে যাওয়া, র্যাশেস বেরোনো। তো যাদের এই সমস্যাগুলো আছে আমি তাদেরকেই বলছি, তো তোমরা আইস কিউব একটা রুমালের মধ্যে দিয়ে সেইটা তোমরা হালকা হালকা প্রেস করে অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো আরামদায়ক এবং আরামও পাবে এবং রেডনেসটাও কেটে যাবে। তো আমি ওই ব্রাশটা দিয়ে একটু সেভ করে দেখে নিলাম যে আমার আইব্রোটা ঠিকঠাক হয়েছে কি না। তো এই ছিল প্রসেস। আর আমি আর একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যাদের আইব্রো অনেকটাই ফাঁকা হয়ে গেছে বা আগে অনেকটা ঘন ছিল এখন অনেকটা পাতলা হয়ে গেছে, তো তাদের জন্য আমি বলবো তারা কিন্তু ক্যাস্টর অয়েল লাগাতে পারো। এবং ক্যাস্টর অয়েল যদি না থাকে বাড়িতে, পেঁয়াজের রস কিন্তু তোমরা লাগাতে পারো ওভারনাইট, অবশ্যই যেন রাতে লাগানো হয়। তো এখন আমি করছি আপার লিপ। আপার লিপ করার প্রসেসটাও কিন্তু ঠিক এইভাবে, আমি পুরোটা ডিটেলে দেখাতে পারলাম না ক্যামেরার জন্য, আমি মিররটা কিছুতেই দেখতে পাচ্ছি না। তো এইভাবে আমি ঠিক সেম একই প্রসেসে আমি আপার লিপটাও করছি। এটা কিন্তু একটু পেইনফুল, আমার প্রথম প্রথম খুবই লাগতো কিন্তু এখন ওটা হ্যাবিচুয়েট হয়ে গেছে, আমার কোনো রকম সমস্যা হয় না। তো আমি এইভাবে আমার আপার লিপটাও আমি করে নিচ্ছি। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিই কাস্টার্ড অয়েলটা কেমন দেখতে হয়, তো চলো সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে আমি যে কাস্টার্ড অয়েলটার কথা বললাম বা পেঁয়াজের রসের কথাটা যেটা বললাম, সেটা কিন্তু শুধুমাত্রই কিন্তু আইব্রোতেই লাগাবে, তোমরা কিন্তু ভুল করো ফোরহেড বা আপার লিপে কিন্তু একদমই অ্যাপ্লাই করবে না, নাহলে দেখবে যে আপার লিপ এবং ফোরহেড কিন্তু বেড়ে উঠেছে। তো যাকে তো আমি আপার লিপের প্রসেসিংটা আমি শেষ করছি এখানে, কারণ হচ্ছে আমি করতে পাচ্ছি না। তো চলো দেখে না যাক আমি কীভাবে অ্যাপ্লাই করি। এই হচ্ছে ক্যাস্টর অয়েল, এটা হচ্ছে ডাবরের ক্যাস্টর অয়েল, আর রয়েছে এয়ারবার। তো এটাকেই ডিপ করে, এটা একটুখানি জাস্ট ডিপ করে আইব্রোর চারিপাশে লাগিয়ে নেবে, উপরে নিচে এবং আইব্রোর মধ্যেও ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নেবে এবং ওভারনাইট রাখতে হবে, মানে আজকে রাতে লাগালে কাল সকালে তুলে নেবে। এটা খুবই দাম কম, 58 রুপিস, এটা কিন্তু ওষুধের দোকানে অ্যাভেলেবেল।
তো আমি এইভাবেই আইব্রো বাড়িতে করে থাকি। তোমাদের ভালো লাগলে বা তোমরা যদি কিছু শিখতে পারো অবশ্যই আমাকে জানাবে যে হ্যাঁ তোমরা আনতে পেরেছো। অলরেডি আকাশ ঘিরে মেঘ এসে গেছে, বৃষ্টি হবে মনে হয়। তো ওই বাকি দুটো রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো সেটাও দেখে নিই। সকালে উঠে আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি আগে ফার্স্টে, দেন আমি ওই দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আজকের রেসিপি হচ্ছে কচু বাটা আর হচ্ছে পোস্ত সরষে দিয়ে কাতলা মাছের পাতুরি, সেটাও আবার মাইক্রোওভেনে। তো চলো ফার্স্টে দেখি কচু বাটাটা। তো কচু বাটার জন্য লাগছে মান কচু। মান কচুটাকে ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়েছে, ছাড়িয়ে নিয়ে আমি এখানে গ্রেট করছি। তো এটা নুন আর একটুখানি মাখিয়ে রাখা ছিল, তো এটাকেই আমি এখন গ্রেট করছি। লাগছে সর্ষে, লঙ্কা, নারকেল আর নুন। তো আজকে আমাদের বাড়িতে কচু হচ্ছে, এটা মান কচু। তো এই মান কচু এই ছালগুলো ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়েছে। কচুটা ছাড়ানোর পর নুন মাখিয়ে রেখে দিতে হয় কিছুক্ষণ, তারপর এটাকে গ্রেট করছি আমি। এটা খুব ভালোই কচু মনে হচ্ছে, হাত আমার কুটকুট করছে না। তো এবার এটাকে আমি ছেঁকে নিয়ে তারপরে একটা কাপড়ে করে এই এই দুধটাকে এইভাবে ছেঁকে নিয়ে মানে মানে রসটা বেরিয়ে যাওয়ার পর তারপরে এটাকে আর মিক্সিতে নারকেল আর নুন দিয়ে তারপরে কী করছি দেখো তোমরা, এতটা বুঝতে পারছি না। কারণ হচ্ছে এই রেসিপিটা হচ্ছে মায়ের, মা আমাকে হেল্প করছে বলে দিচ্ছে। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে বিভৎস পরিমাণে। তো আজকে আমাদের বাড়িতে কচু হবে, কচু বাটা। আমাদের বাড়িতে কচু বাটাটা একটু অন্যরকম হয়, আর এই বাড়িতে মানে শ্বশুর বাড়িতে কচু বাটাটা একটু অন্যরকম দেখতে পাচ্ছি। তো দেখা যাক কী হয়, মানে আমি এইভাবে কখনো খাইনি, তো এবার দেখা যাক এই এই রেসিপিটা খেয়ে কেমন লাগে। তো কচু বাটাতে যেহেতু নারকেলটা একটা ভাইটাল পার্ট, তো এবার এটাকে নারকেলটাকে কোড়াতে হচ্ছে। তো আমি এখন এটাকে কুড়িয়ে নিচ্ছি। তো প্লিজ ইগনোর মাই হেয়ার স্টাইল অ্যান্ড ফেস, কারণ হচ্ছে প্রচণ্ড অয়েলি লাগছিল আমার নিজেরই ফেসটা, কিন্তু ভিডিওটা করা খুব প্রয়োজন ছিল তাই আমি করতে বসে পড়েছি। তো প্লিজ ইগনোর, কিছু মনে করবে না। কাপড় নিচ্ছি, তো সুতির কাপড়, এবার এইটাকে ছাঁকা হবে। এই প্রসেসে কখনো আমাদের বাড়িতে হয়নি বা দেখিনি, তো এই বাড়িতে ফার্স্ট টাইম, এই রেসিপিটা আমি জানতাম না। তো দেখা যাক কেমন হয়। গলা চুলগুলি কি হবে, হাতেই তো লেগে যাচ্ছে সব। কুকুর করছে মনে হচ্ছে, যাক একটু মানে কুকুর আমি দুটা করি না, আমার খুব ভালো করছে। আচ্ছা এইটা বাবা কত বেরোচ্ছে, দুটাই কেটে দিতে পুরো দুধের মতন বেরোয় আছে এখানে গ্রাম করছে। এটা খেলে গলা ধরবে না, গ্যারেন্টি জানি আমি। আর ভাতটা একটু শুকাইনি, খুব ভালো কিছু করে পুরো ছাড়ার মতো লাগে। আবার এটাকে দেবো, আবার নেবো। কচু জিনিসটা কিন্তু খুব রিস্কি, কচু রেসিপি আমি করতে একটু ভয় লাগে, কেউ না করলে বা কেউ না বলে কিন্তু করাটা খুব মুশকিল। আমরা তো যদি চুল পায় গলা চুল পায় তাহলে
ফুটফুট করলে কি করতে হবে? এই সাদা তরল অংশটাকে দেখে প্লিজ কিন্তু কাও মিল্ক ভেবো না, এটা কিন্তু কচু থেকে বেরিয়েছে, এটা খেলে কিন্তু গলা ধরে আমি শুনেছি। তো যাগে এবার আমি করব মিক্সিতে কাঁচা লঙ্কা সর্ষে আর নারকেলটাকে আগে পেস্ট করব, তারপরে ওর মধ্যে দেব আমি ছেঁকে রাখা ওই কচুটাকে। তো এইটা করলেই প্রসেস টোটাল রেডি, বার করে নিলেই রেডি হয়ে যাবে। এবং আমার যে আমি যেহেতু একটু মিষ্টি কম খেতে ভালোবাসি আর এই বাড়িতে যেহেতু একটু মিষ্টি বেশি খেতে ভালোবাসে, তাই আমারটা বাদ রেখে বাকিটাতে একটু চিনি দেওয়া হয়েছে। তো এই ছিল কচু বাটার প্রসেসটা। তো আমার কচু বাটা কমপ্লিট, ওটা হচ্ছে আমার চিনি কম আর এটা হচ্ছে মাসিয়ার জন্য তোলা রাখা হয়েছে আর ওটাতে বেশি মিষ্টি দেওয়া আছে। তো দু তিন দিন ধরে গ্যাস ওভেন নিয়ে আমাদের বাড়িতে ভীষণ সমস্যা হচ্ছিলো, তো আমরা আবার গ্যাস ওভেন আমাদেরকে কিনতে হয়। তো যেটা বাইরে থেকে এসেছে বলেই ওটাতে আমি স্যানিটাইজার স্প্রে করে দিচ্ছি, এবার ওটাকে লাগানো হবে, না হলে আমাদের ভীষণ সমস্যা হচ্ছে, যার জন্য এই কচু আইটেম আর হচ্ছে মাইক্রোওভেনে রান্নার আইটেম দেখাচ্ছি আমি, যেহেতু আমাদের বাড়িতে রান্নার ভীষণ সমস্যা হচ্ছিলো। তো উনি এসে গেছেন আমাদের বাড়ির গ্যাসটা ঠিক করে দিতে। এবার আমি দেখাবো কাতলা মাছের পাতুরি কী করে করা হয় মাইক্রোওভেনে। তো এখানে ভেজানো আছে সর্ষে আর পোস্ত, আছে পেঁয়াজ লঙ্কা টমেটো আর রয়েছে মাইক্রোওভেনের বোল। পাতুরি করার জন্য যেটা লাগে সবার আগে সেটা হচ্ছে কলা পাতা। তো কলা পাতাটাকে আমি সাইজ মতন কেটে নিয়েছি। তো এখানে আমি একটু অন্যরকমভাবে করে দেখাবো তোমাদেরকে, যেহেতু মাইক্রোওভেনে করছি। তো কলা পাতাটাকে নরম করার জন্য আমি একটু ওভেনে একটু শেখে নেব, নাহলে ওটা হার্ড থাকে বলে কলা পাতাটা দেখো এর মধ্যে বসতে চাইছে না। তো বসতে চাইছে না বলে ওটাকে আমি নরম করব। তো নরম করার জন্য যেটা হয় সেটা একটু আগুনে শেখে নিতে হয়। তো তার আগে এই পিছনের যে বিটটা আছে এই বিটটাকে ছাড়িয়ে নিয়ে খুব সাবধানে ছাড়াতে হবে যাতে ছিঁড়ে না যায়। কলা পাতাটাকে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর আমি একটু হালকা তেল লাগিয়ে নেব। তেলটাকে ভালো করে লাগিয়ে নেওয়ার পর আমি গ্যাস জ্বালিয়ে ওভেনের মধ্যে আমি হালকা একটুখানি শেখে নেব। খুব সাবধানে শেখবে যাতে হাতে মানে ছ্যাঁকা না লাগে। এই প্রসেসটা আমি আমার বাড়ির থেকে শিখেছি, মানে আমার বাপের বাড়ি থেকে। আমাদের বাড়িতে হামেশাই প্রায় সময় পাতুরি হতো, বিভিন্ন ধরনের মাছের হোক বা যে কোনো রকমের আইটেম, ডিম বা মাছের ডিমের। তো তখন দেখতাম, এরকম মাকে দেখতাম বা দিদাকে দেখতাম যে কলা পাতার মধ্যে আর কি তেল লাগিয়ে বা এমনি কলা পাতাটাকে এরকম আগুনের মধ্যে শেখে নেওয়া হতো, যাতে কলা পাতাটা নরম হয়ে যায় এবং তাকে মুড়তে সুবিধার জন্য, যার জন্য দেখেছি বলেই আজকে আমি আমার এই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে আমি অ্যাপ্লাই করতে পারছি। তো এটা আমি আমার হাতে মানে ফার্স্ট আর কি পাতুরি, তাও আবার মাইক্রোওভেনে। এবার সর্ষে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর অল্প একটু রসুন আমি পেস্ট করে নেব। এর মধ্যে টোটালটা পেস্ট করে নেওয়ার পর ওর মধ্যে দেব গুঁড়ো লঙ্কা।
देव नून स्वाद मतन। तो ये भालो करे मिशिए नेवार पर आमी देव काँचा तेल। काँचा तेल देवार पर एटाके आमी भालो करे मिक्सड करे निये आमी एबार माछगुलो दिए माखिए नेब भालो करे। माछगुलो भालो करे माखिए नेवार पर खुबी इजी प्रसेस, कोनो रकम खाटनी मने हय ना, पातुरिटा जस्ट जाए खेतेओ खुबी सुस्वादु हय। तो एबार ओई पाताटाके आमी माइक्रोवेवेर बोलटाते भालो करे सेट करे नेब जाते ठिकभाबे बसते पारे। एबार भालो करे ओटाके सेट करे नेवार पर कला पाताटाके तारपरे आमी माछगुलोके একটা একটা করে বসিয়ে নেব। চারটেই মাছ আছে, তারপর উপর থেকে আমি গ্রেভিগুলো দিয়ে দেব, তার উপরে আমি একটা করে কাঁচা লঙ্কা আর কাঁচা তেল ছড়িয়ে দেব, দেন উপর থেকে আমি কলা পাতার চাপা দেব। দিয়ে চাপা দিয়ে দেওয়ার পর মাইক্রোওভেনে মাইক্রোতে আমি 12 থেকে 13 মিনিটের জন্য বেক করতে দেব 180°C। তো এবার এটা হয়ে যাওয়ার পর মাঝে মধ্যে 2-3 মিনিট অন্তর অন্তর মাঝে মধ্যে খুলে খুলে দেখে নেবে যে তোমাদের মাছটা হয়েছে কি না। মানে আমি এটাই করেছি যেহেতু ধরে না যায় বা লেগে না যায়। তো হালকা একটু কাঁচা তেল ছড়িয়ে দিয়ে তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে মাইক্রোওভেনে আমি বসিয়ে দেবো আর এটা হয়ে গেলেই রেডি হয়ে যাবে।